5টি সেরা রেসিং হোমার পায়রা। শীর্ষ 5 রেসিং কবুতর প্রজাতির কথা বলা শুরু করার আগে প্রথমে কবুতর রেস সম্পর্কে বলা যাক। কবুতর রেস হলো বিশেষভাবে প্রশিক্ষিত হোমিং কবুতরগুলো ছেড়ে দেওয়ার খেলা, যা পরে সাবধানে পরিমাপ করা দূরত্ব থেকে তাদের বাড়িতে ফিরে আসে। নির্দিষ্ট দূরত্ব থেকে বাসায় আসতে কবুতরের যে সময় লাগে তা পরিমাপ করা হয় এবং ভ্রমণের হার গণনা করা হয় এবং রেসে অন্যান্য কবুতরের সাথে তুলনা করে কোন কবুতরটি সর্বোচ্চ গতিতে ফিরে আসে তা নির্ধারণ করা হয়। কবুতর রেসকে একটি একক শুরুর গেট এবং 1000 ফিনিশ লাইন সহ খেলা হিসাবে বর্ণনা করা হয়েছে। সংক্ষেপে, প্রতিদ্বন্দ্বী পাখি তাদের মাচা থেকে নেওয়া হয় এবং তাদের অবশ্যই রেস করে বাড়ি যেতে হবে। সময় নেওয়া হয় এবং দূরত্ব রেকর্ড করা হয় এবং দ্রুততম কবুতরকে বিজয়ী ঘোষণা করা হয়। এই রেসগুলি সাধারণত 100 কিলোমিটার এবং 1000 কিলোমিটার দূরত্বের মধ্যে হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রে 1800 কিলোমিটার পর্যন্ত ফ্লাইট রেকর্ড করা হয়েছে এবং এটি নিশ্চিত যে এই রেসে বিশ্বের দ্রুততম প্রাণীদের নিলেও তাদের দ্বারা এই রেসটি পরিচালনা করা সম্ভব হবে না। তো বুঝতেই পারছেন কবুতর কত ভালো রেস করতে পারে। রেসিং কবুতরের প্রজাতির তালিকায় 22টিরও বেশি কবুতরের প্রজাতি রয়েছে যারা অনেক দ্রুত উড়তে পারে। আজকের ভিডিওতে 5টি রেসিং হোমার কবুতরের প্রজাতি দেখব, যা আপনারা আগে কখনো দেখেননি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। এতে করে আমরা ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যাবেন। নাম্বার 5, বেলজিয়ান ডাক ব্লু। বেলজিয়ান ডাক বেলজিয়ান আধুনিক কবুতর রেসের অগ্রদূত। প্রথম প্রতিযোগিতাটি 1840 সালে 320 কিলোমিটার দূরত্বে অনুষ্ঠিত হয়েছিল। জনশ্রুতি আছে যে বেলজিয়ান পোল্ট্রি প্রজননকারীরা চমৎকার ফ্লাইট গুণাবলীর জন্য একটি কবুতরকে একটি সিগল দিয়ে অতিক্রম করেছিল। বেলজিয়ামের গবেষকরা নিজেরাই বিশ্বাস করেন যে করুশেট থেকে আনা কবুতরের ক্রস করার ফলে তাদের কবুতর পাওয়া গেছে। বেলজিয়ামের ডাক রেসিং কবুতরটি মাঝারি আকারের ধূসর রঙের মতো। এই কবুতরের ওড়ার গতি অনেক হয়ে থাকে। নাম্বার 4, ইংলিশ কোয়ারি কবুতর। ইংলিশ কোয়ারির পূর্বপুরুষদের বাগদাদধারী ধরা হয় এবং এশিয়ান কোয়ারি প্রাচীন পারস্যের রক্ত থেকে এসেছে। এই কবুতরগুলির একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো এটি লম্বা এবং এদের চঞ্চু সোজা। এই কবুতরগুলি বেশ বড়, লম্বা, পাতলা, প্রায় উলম্ব দেহের সাথে এবং বিভিন্ন রঙে পাওয়া যায়। এই কবুতরটি শুধুমাত্র 3টি মৌলিক রং জাতের মান দ্বারা অনুমোদিত: সাদা, কালো এবং বাদামি ধূসর। নাম্বার 3, মস্কো মন্ক কবুতর। রেসিং পিজনের কথা বলবো আর মস্কো মন্ক কবুতর আসবে না তা তো হতেই পারে না। এই রেসিং হোমার কবুতরের মাথাটিও একটি ছোট ক্রেস্ট দিয়ে সজ্জিত। দেহটি সুরেলা, অবতরণ মাঝারি উঁচু, শরীর কিছুটা ঢালু। এদের লোমগুলো হয়ে থাকে ঘন। যুদ্ধ পরবর্তী সময়ে মস্কো সন্ন্যাসীদের নির্বাচনের ফলে বহিরাগত তথ্য উন্নত হয় এবং ফ্লাইটের গুণগত মান হ্রাস পায়। এই রেসিং কবুতরের ওড়ার ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। এদের দেখতে অনেক সুন্দর লাগে। নাম্বার 2, টেপটরমন পায়রা। এই রেসিং হোমার কবুতরের নাম প্রথম উল্লেখ করা হয়েছিল 1687 সালে। এদের রং যে কোনো রঙের হতে পারে, কিন্তু বংশের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো লেজের মধ্যে একটি বিস্তৃত ফিতা থাকবে। এই কবুতরগুলি বড় এবং এদের শরীর সুরেলা শরীর। ফ্লাই করার জন্য এই কবুতর অনেক ভালো। এরা শুধু দিনের বেলায় নয়, রাতের বেলাও খুব ভালো উড়তে পারে। রাতে ওড়ার প্রমাণও তারা দিয়েছে। টুরম্যানের ইংরেজি নাম হলো রোলার বল, যা ওড়ার সময় অসংখ্য সামারসল্ট করার ক্ষমতা অর্জন করে। তারা খুব উড়ন্ত এবং অলংকারিক গুণাবলী সহ খুব কঠোর পাখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এদের সংখ্যা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং বর্তমানে এদের সংখ্যা পুনরুদ্ধারে কাজ চলছে। নাম্বার 1, দামাক্স কবুতর। দামেক্সের কবুতরগুলো হলো রেসিং পায়রা, যা সিরিয়া বা তুরস্ক থেকে আসে। কিছু গবেষক দাবি করেন যে 5000 বছর আগে প্রাচীন ফারাওদের কাছে এই জাতটি পরিচিত ছিল। এই কবুতরের সমর্থক নাম জেরুজালেমের ঘুঘু। এর আরেকটি পূর্ব নাম হলো মোহাম্মদের ঘুঘু এবং দামেক্স নামটি এই কারণে স্থির করা হয়েছিল। এই কবুতরের নাম দামেক্স কবুতর রাখা হয়েছিল
কারণ এটি দামেস্ক থেকে ইংল্যান্ডে আনা হয়েছিল। এই রেসিং হোমারের শরীর আনুপাতিক, স্কোয়াট বুকটি প্রসারিত, উন্নত পেশি ভর সহ লেজটি মাঝারি দৈর্ঘ্যের। এই কবুতরের রং দেখতে খুবই সুন্দর, ডানায় বরফযুক্ত সাদা এবং তারপরেই কালো পালক, এবং এই কবুতরের লেজের ওপরের অংশটি বিস্তৃত কালো ডোরাকাটা দিয়ে সজ্জিত। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের রেসিং হোমার পায়রাগুলি তা নিচে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এখনই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।